पवित्र धर्मग्रंथ कुरानक अपव्यवहार और अपव्याख्या विपद मुस्तफा कमाल आजहारी और मुस्तफा कमाल आजहारी विरुद्ध इतिम्य राज्य थाना थाना एजहार दाखिल कर खुद मुसलमान छात्र संगठने यह मुहूर्त सविशेष तथ्य चेस्ा कर ब्रेकिंग न्यूज कुरानर अपव्यवहार और अपव्याख्या विपद मुस्तफा कमाल आजहारी आम जो मुस्तफा कमाल आजहारी बर्तमान समय राज्य अतिक चर्चित नाम राज्य इखर पिछद सीखन थाना संख्यालघु छात्र संगठने मुस्तफा कमाल आजहार विरुद्ध दाखिल कर एजहार कलियापारर उलुवानी थाना मुस्तफा कमाल आजहार विरुद्ध दाखिल करजहार एजहार दाखिल कर उत्तर पूर्वांचल संख्यालघु छात्र संस्था कलियापर जिला समिति अर्थात नेमसुर तरफर नेमसुर कलियापर जिला समिति तरफ दाखिल करजहार कुरानर अपव्याख्या धर्मी अनुभूति आघात हनार अभियोग उत्थन कुरानर अपव्याख्या मुसलमान धर्मक आघात हनार अभियोग उत्थन मुस्तफा कमाल आजहारिया सामाजिक माध्यम जरिए कुरानर भूल व्याख्या दियार अभियोग उत्थन हताम पुरुषिया हिंदू मुसलमान ऐक्य शांति भ्रतृत्वोध विनष्ट कर अभियोग उत्थन करेमसुए एजहार दाखिल कर उत्तर पूर्वांचल संख्यालघु छात्र संस्था नेमसुए आम जो कुरानर अपव्यवहार और अपव्याख्या विपद मुस्तफा कमाल आजहारी और देखने पा गई सामाजिक माध्यम कईबाओ मंत्य कईबाओ पोस्ट कर कुरानक मुस्तफा कमाल आजहारी और तार पीछते आम आज दिन प्रति थाना थाना भिडिओ समूह एक्सक्लूसिव लगभग क्यों राज्य इखर पिछले सीखन थाना संख्यालघु छात्र संगठने एजहार दाखिल करती थानाते आसलते मुस्तफा कमाल आजहार विरुद्ध दाखिल करजहार कलियापारर उलुवानी थाना मुस्तफा कमाल आजहार विरुद्ध एजहार दाखिल कर दृश्य आम मुहूर्त देखा नेमसुर तरफ नेमसुर कलियापर जिला समिति तरफ दाखिल करजहार कुरानर अपव्याख्या मुसलमान धर्म आघात हनार अभियोग उत्थन आम जो मुस्तफा कमाल आजहारिये सामाजिक माध्यम जरिए कुरानर भूल व्याख्या करो अभियोग उत्थन कर हाथम पुरुषिया हिंदू मुसलमान ऐक्य शांति भ्रतृत्वोध विनष्ट करो अभियोग उत्थन करेमसुए एटार पिछत एटक घटना संघटित मुस्तफा कमाल आजहार विरुद्ध देखने पा गई है मुसलमान छात्र संगठने आको मत माति से आम देखा दृश्य कलियापारर दृश्य कलियापारर उलुवानी थानार दृश्य आम मुहूर्त अपना देखा केने नेमसुर तरफ दाखिल करजहार कुरानर अपमान पवित्र धर्मग्रंथ कुरानक अपमान विपद मुस्तफा कमाल आजहारी राज्य इखर पिछद सीखनक थाना संख्यालघु छात्र संगठने एजहार दाखिल कर हिंदू मुसलमान ऐक्य शांति भ्रतृत्वोध विनष्ट करो अभियोग उत्थन करेमसुए मुस्तफा कमाल आजहार विरुद्ध कुरानर अपव्याख्या विपद मुस्तफा कमाल आजहारी पवित्र धर्मी ग्रंथर अपप्रचारे धर्मी अनुभूति आघात आघातर अपचेषा क्य कर थाना थाना दाखिल करेमसुए एजहार कुरान अपव्याख्या मुस्तफा कमाल चौधरी एतिया विपद थाना थाना एजहार दाखिल कर मुस्तफा कमाल आजहार विरुद्ध कुरान उल्लेख नथका कथा सामाजिक माध्यम प्रचार करो अभियोग उत्थन आजहार विरुद्ध पवित्र धर्मी ग्रंथर अपप्रचारे धर्मी अनुभूति आघातर अपचेषा क्य बुली एक प्रकार प्रश्न कर कलियापारर उलुवानी थाना तो एने एजहार दाखिल कर दृश्य आम देखा मुहूर्त अपना स्क्रीन प्रत्यक्ष कुरानर अपव्यवहार और अपव्याख्या कर अभियोग उत्थन मुस्तफा कमाल आजहार विरुद्ध विपद मुस्तफा कमाल आजहारी सोशल मीडिया कुरानर कथा कई निजे इतना निजर भरत कूठार मार से मुस्तफा कमाल आजहारिये हाथाम पुरुषिया हिंदू मुसलमान ऐक्य शांति भ्रतृत्वोध विनष्ट करो अभियोग उत्थन करेमसुए मंत्य आसार हाथ आगे कलियापारर उलुनी थाना आज किसुदरी अपना देखा पासे लखीमपुर मुस्तफा कमाल आजहारी नाम एजन लोके एजन व्यक्ति तखेते आमार मुसलमान सम्प्रदायर जी धर्मी ग्रंथ कुरान शरीफ ये कुरान शरीफर ऊपर विभिन्न धरण विभिन्न भाषार तात्सिल्य तुच्छक हिसाब से कथा कै आ कुरानर अपव्याख्या कुरानर भर जोखिनि कथा उल्लेख करा ना सभी कथाओं लाइवर जरिए
সোশ্যাল মিডিয়াত প্রচার করে আছে। আমি বিভিন্ন দল সংগঠনের জড়িয়ে বিভিন্নবার তেখেতক ফোন যোগেও আমি তেখেতক আমি হকিয়াই দিছো যে আপনি যোনটো কাম করে আছে সেই কামের বিরত থাকব। কারণ এটা ধর্ম ধর্মগ্রন্থর উপর আপনি এটা কথা কবর কারণে যোনটো নেকি সঁচা কথা সেইখিনি যদি আপনি উল্লেখ করে কথাটো বেলেগ, সম্পূর্ণ মিছা কথাবিলাক আপনি সোশ্যাল মিডিয়ার যোগে আপনি প্রচার করে আছে। আর তার লগতে আমার অসমখনের আমার হিন্দু মুসলমানের যে ভাতৃত্ববোধ ঐক্য শান্তি আজিলৈকে আমি আছো একলগে আছো মিলাপ্রীতিতে আছো সেইখিনি বিনষ্ট করিবর কারণে তেখেতে বিভিন্ন ধরনের বেয়া বেয়া বিভিন্ন ধরনের কমেন্টবিলাক করে থাকে। কিন্তু আমি অসমবাসী রাইজে সঁচা কথা কব লাগিব, আমি সচেতন রাইজ শিক্ষিত সমাজ। আজি তেখেতর নিচিনা এজন বন্ধর কারণে তেখেতর নিচিনা এজন বন্ধর কথার মানে উপর কোনোবা ব্যক্তিয়ে যাতে আমার হিন্দু মুসলমানের উপর কোনো ধরনের হাই কাজিয়া কোনো ধরনের তেনেকা বিশৃঙ্খল পরিবেশ নকরে তার কারণে আমি কলিয়াবর জেলা নেমচুর তরফের পর আমি অনুরোধ জানাইছো। লগতে আজির ডেটত তেখেতর উপর আমি অসমের প্রত্যেক জেলার লগতে আজি কলিয়াবর জেলা সমিতির নেমচুর ফালর পরাও আর বরগুলি আঞ্চলিকর সহযোগত তেখেতর এগেনেস্টত এজাহার দাখিল করেছো। উক্ত এজাহারের জড়িয়ে আমি আরক্ষী মহোদয়ক অনুরোধ করেছো তেখেতর উপর অতি শীঘ্রে যাতে আইনিভাবে ব্যবস্থা গ্রহণ করে তার কারণে আমি অনুরোধ জানাইছো। ওলনি কলিয়াবর ওলনি থানাত আরক্ষী চকীত আহি পেলাই এজাহারখন দিছো। লগতে উক্ত ব্যক্তিজনক আমি হকিয়াই দিব বিচারিছো অনাগত দিনত এইবিলাক মন্তব্যের পর যাতে বিরত থাকে, নহলে কিন্তু তেখেতর উপর প্রত্যেক জিলাই জিলাই কিন্তু তেখেতর এগেনেস্টর প্রতিবাদ করা হব আর অতি শীঘ্রে সরকারে ইয়াক করায়ত্ত করে পেলাই জেল হাজতলে প্রেরণ করিব লাগে। বিপদত মুস্তাফা কামাল আজাহারি, আমি জানাই আছো কোরআনের অপব্যবহার আর অপব্যাখ্যা করে বিপদত পড়েছে মুস্তাফা কামাল আজাহারি নামের এজন। রাজ্যের ইখনের পাছত সিখন থানাত মুস্তাফা কামাল আজাহারির বিরুদ্ধে সংখ্যালঘু ছাত্র সংগঠনে এজাহার দাখিল করেছে। এইবার কলিয়াবরের উলুয়ানি থানাত মুস্তাফা কামাল আজাহারির বিরুদ্ধে উত্তর পূর্বাঞ্চল সংখ্যালঘু ছাত্র সন্থা কলিয়াবর জিলা সমিতিয়ে দাখিল করেছে এজাহার। লক্ষিমপুরের মুস্তাফা কামাল আজাহারিয়ে সামাজিক মাধ্যমের জড়িয়ে মুসলমানের পবিত্র ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফের উপর অপব্যাখ্যা করে মুসলমান ধর্মক আঘাত হনার অভিযোগ তুলি এজাহার দাখিল করেছে উত্তর পূর্বাঞ্চল সংখ্যালঘু ছাত্র সন্থা চমুকৈ নেমসুয়ে। ইয়ার উপরে মুস্তাফা কামাল আজাহারিয়ে সাতাম পুরুষিয়া হিন্দু মুসলমানের ঐক্য শান্তি ভাতৃত্ববোধ বিনষ্ট করার অভিযোগ উত্থাপন হয়েছে। মন্তব্য আছে আমার হাতত, পুনর্বার আগবাইছো। কলিয়াবরের ওলনি থানাত আজি কিছুদিন ধরে আপনাদের দেখাই পাইছে লক্ষিমপুরের মুস্তাফা কামাল আজাহারি নামের এজন লোকে এজন ব্যক্তিয়ে তেখেতে আমার মুসলমান সম্প্রদায়ের যখন ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফ, এই কোরআন শরীফের উপর বিভিন্ন ধরনের বিভিন্ন ভাষার তাৎসিল্য তুচ্ছক হিসাবে কথাবিলা কয়ে আছে আর কোরআনের অপব্যাখ্যা করেছে। লগতে কোরআনের ভিতরত যোনখিনি কথা উল্লেখ করা নাই সেইবিলাক কথাও তেখেতে লাইভের জড়িয়ে সোশ্যাল মিডিয়াত প্রচার করে আছে। আমি বিভিন্ন দল সংগঠনের জড়িয়ে বিভিন্নবার তেখেতক ফোন যোগেও আমি তেখেতক আমি হকিয়াই দিছো যে আপনি যোনটো কাম করে আছে সেই কামের বিরত থাকব। কারণ এটা ধর্ম ধর্মগ্রন্থর উপর আপনি এটা কথা কবর কারণে যোনটো নেকি সঁচা কথা সেইখিনি যদি আপনি উল্লেখ করে কথাটো বেলেগ, সম্পূর্ণ মিছা কথাবিলাক আপনি সোশ্যাল মিডিয়ার যোগে আপনি প্রচার করে আছে। আর তার লগতে আমার অসমখনের আমার হিন্দু মুসলমানের যে ভাতৃত্ববোধ ঐক্য শান্তি আজিলৈকে আমি আছো একলগে আছো মিলাপ্রীতিতে আছো সেইখিনি বিনষ্ট করিবর কারণে তেখেতে বিভিন্ন ধরনের বেয়া বেয়া বিভিন্ন ধরনের কমেন্টবিলাক করে থাকে। কিন্তু আমি অসমবাসী রাইজে সঁচা কথা কব লাগিব, আমি সচেতন রাইজ শিক্ষিত সমাজ। আজি তেখেতর নিচিনা এজন বন্ধর কারণে তেখেতর নিচিনা এজন বন্ধর কথার মানে উপর কোনোবা ব্যক্তিয়ে যাতে আমার হিন্দু মুসলমানের উপর কোনো ধরনের হাই কাজিয়া কোনো ধরনের তেনেকা বিশৃঙ্খল পরিবেশ নকরে তার কারণে আমি কলিয়াবর জেলা নেমচুর তরফের পর আমি অনুরোধ জানাইছো। লগতে আজির ডেটত তেখেতর উপর আমি অসমের প্রত্যেক জেলার লগতে আজি কলিয়াবর জেলা সমিতির নেমচুর ফালর পরাও আর বরগুলি আঞ্চলিকর সহযোগত তেখেতর এগেনেস্টত এজাহার দাখিল করেছো। উক্ত এজাহারের জড়িয়ে আমি আরক্ষী মহোদয়ক অনুরোধ করেছো তেখেতর উপর অতি শীঘ্রে যাতে আইনিভাবে ব্যবস্থা গ্রহণ করে তার কারণে আমি অনুরোধ জানাইছো। ওলনি কলিয়াবর ওলনি থানাত আরক্ষী চকীত আহি পেলাই এজাহারখন দিছো। লগতে উক্ত ব্যক্তিজনক
আমি হকিয়াই দিব বিচাৰিছো অনাগত দিনত এইবিলাক মন্তব্যৰ পৰা যাতে বিৰত থাকে, নহলে কিন্তু তেখেতৰ ওপৰত প্ৰত্যেক জিলাই জিলাই কিন্তু